হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজ আরও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি দেখাবো বাসমতি চালের ভাত কিভাবে রান্না করতে হয়। অনেকেই কিন্তু ঘাবড়ে যায় বাসমতি চালের ভাত রান্না করার সময়, ভাতটা ঝরঝরে হবে কিনা এটা নিয়েও অনেকের চিন্তার শেষ নেই। তাই চলুন কথা না বলে শুরু করে দিই আজকের রেসিপি, আর ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন। আমি এখানে 2 কাপ পরিমাণ বাসমতি চাল নিয়েছি। আপনারা যখন রান্না করবেন আপনাদের পরিমাণ মতো চালটা নিয়ে নেবেন। এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নিব। চালটা যখন ধুবেন তখন অবশ্যই আলতোভাবে ধুবেন, যাতে চালগুলো ভেঙে না যায়। চালটা 2 থেকে 3 বার ধুয়ে নিতে হবে। আমি চালটা 3 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি এই চালটাকে ভিজিয়ে রাখবো, আর চালটা অবশ্যই 15 থেকে 20 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। চালটা ভেজা থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়। ফিরে এলাম 20 মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন চালটা ভিজে গেছে আর ফুলেও গেছে অনেকটা। এবার আমি চুলাতে একটি পাত্র বসিয়ে দিয়ে জল ফোটাতে দিব। আমি এবার তেজপাতা, এলাচ আর দারচিনিগুলো দিয়ে দিব। আপনাদের যদি এই ফ্লেভারটা পছন্দ না হয় তাহলে আপনারা এটা না দিয়েও রান্না করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন জলটা ফুটে গেছে। এবার আমি এতে একটু তেল দিয়ে দিব। এই তেলটা দিলে ভাতটা ঝরঝরে হবে। এবার আমি ফুটন্ত জলে চালগুলো ছেড়ে দিব, আর চালগুলো ছাড়ার আগে অবশ্যই আপনারা দেখবেন চালগুলো ভেঙে না যায়, সেই জন্য আস্তে আস্তে চালগুলো ছাড়তে হবে। চালগুলো ভিজিয়ে রাখার জন্য অনেকটাই ফুলে গেছে। A few moments later. এই চালটা যখন সিদ্ধ করব তখন কিছু সময় পর পরই চালটা নেড়ে নিতে হবে। আর এটা কিছু সময় পর পর বলতে আপনারা কতটুকু পরিমাণ চাল রান্না করছেন আর কতটুকু পরিমাণ পানি দিয়েছেন তার উপরেও ডিপেন্ড করে। 8 মিনিট হয়ে গেছে। এবার আমি ভাতটা একটু চেক করে দেখব। হ্যাঁ, চালটা সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভাতটাও হয়েছে। এবার আমি ভাতটাকে ছেঁকে নেব আর চুলার আঁচটা বন্ধ করে দেব। আমি এই ভাতটা ছেঁকে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভাতটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে রেখে ভাতটা ঠান্ডা করব, আর ঠান্ডা করার পরে আপনাদেরকে দেখাবো।
ভাতটা হয়ে গেছে আর আপনারা দেখতে পাচ্ছেন ভাতটা কত ঝরঝরা হয়েছে। আমি এখানে শুধুমাত্র তেল ব্যবহার করেছি, আর আপনারা চাইলে ফুটন্ত জলে লেবুর রসও দিতে পারেন। আর এটা অবশ্যই নির্ভর করে চালের উপরে। আমি যেই চালটা ব্যবহার করেছি এতে তেল দিলে পরে ভাতটা ঝরঝরে হয়ে যায়। আপনারা এটা বাসায় ট্রাই করবেন আর অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কেমন লাগলো। আর আপনাদের কাছে যদি কোনো রেসিপি থাকে সেটাও আমাকে জানাতে পারেন, আর কোন কোন রেসিপি আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।